Satkhira is one of 64 districts of Bangladesh, located in the southwest region of the country. The Satkhira municipality was established in 1869, which is a Class A municipality. The total area of the municipality is 31.1 square kilometer, with a current population of 149,504, with an annual growth rate of 6 to 7%. The population density is 4,807 per square kilometer. The sanitation coverage in Satkhira municipality is reported as 97%, where the predominant systems are pit latrines and septic tanks. Total estimated fecal sludge generation per day is 45,000 kilograms in the municipality area. But like in other urban areas in the country, there is no fecal sludge management service in the municipality to manage this large amount of fecal sludge generated every day, which is affecting the environment. The practice of dislodging the pit latrines or septic tanks once it is full has totally been dependent on traditional pit emptier community. In the absence of treatment facility, these traditional pit emptiers dispose the emptied fecal sludge in canals and low-lying areas. Water from one such canal by the side of a market is used for cleaning fish and vegetables, which is a huge public health concern. পাটকেরা পৌরসভার ভিতরে যে ময়লা পাতে আসে সেটা আপনার এই খাল দিয়ে ডিরেন দিয়ে বেরিয়ে যায় আর ঝুলন্ত পায়খানা নদীর পাশে আসে সেটা ডাইরেক্ট ময়লা পড়ে Apart from disposing the fecal waste from pits or septic tanks that are full into the canals and low-lying areas, there are examples of pipelines connecting the pit latrines or septic tanks with open drains that also runs into the canals. Satkhira Municipality, with support from Practical Action Bangladesh, has piloted FSM services covering the entire service chain from collection to treatment and end use. For safe collection of fecal sludge, simple mud pumps with thin plastic pipes was introduced, which reduced dislodging time from pits or tanks by two-thirds. To transport sludge, a simple vehicle powered by a local diesel engine was designed, which can be easily serviced and repaired. Finally, a treatment plan including thickening tanks, unplanted solar drying beds with filters, and a cesspool were constructed with a capacity of 2,000 liters per day. The collected fecal sludge from pits or septic tanks is discharged into the dumping chamber of the plant. After sedimentation, the semi-solid part is dried in the unplanted solar drying beds, which becomes sludge cake after drying and becomes free from harmful pathogens and suitable for use in agriculture. The quality of compost was tested by the Department of Agricultural Extension and was found to be good. The liquid portion of dumped fecal waste gets treated in the filtration chamber and cesspool, which eventually used in the surrounding agricultural field. A very important component of the initiative was integration of the manual pit emptying community into the FSM service delivery system.
ensuring proper collection and transportation of fecal sludge employing the traditional pit emptier groups was a major challenge. A series of awareness-raising and motivational programs were arranged with the pit emptier group. Training was provided to 15 lead members of emptier groups plus 2 municipality employees to improve efficiency and quality of services while maintaining their own health and safety. Traditional pit emptier groups are now using locally available or fabricated modern equipment and safety gears for collection and transportation of fecal sludge to the treatment plant. We all know that the entire Bangladesh is covered by on-site sanitation facilities, and traditional pit emptying communities in many parts of the country are providing a very vital service of emptying the pits and disposing of the pit contents. These manual pit emptiers are very poorly paid, and they carry out their activities at great risk to their health and safety. We know that many citizen towns are beginning to provide FSM services, which include mechanical discharging services, and more will follow. It is very important to make sure that these pit emptying communities, who have served for a long, long time, are not forgotten, and their livelihood is not lost due to introduction of this modern FSM services. So it is very important that these communities are integrated into any FSM services to be provided by citizen towns throughout the country. সাতক্ষীরায় আমরা যেই জিনিসটা করার চেষ্টা করছি সেটা একটা পুরা স্যানিটেশন ভ্যালু চেইন এবং প্রোডাক্ট ভ্যালু চেইনটাকে এনশিওর করার চেষ্টা করছি, অর্থাৎ মানুষের কালেকশন থেকে সাতক্ষীরা পৌরসভাতে কালেকশন থেকে শুরু করে কিভাবে কম্পোস্ট হবে এবং সেই কম্পোস্টটাকে আমরা কিভাবে ফার্মারের কাছে পৌঁছে দিয়ে ব্যবহার নিশ্চিত করবো, পুরো চেইনটাই করার চেষ্টা করছি। এবং আমরা কাজটা আসলে করছি কাইন্ড অফ লার্নিং বাই ডুইংয়ের মাধ্যমে, এমন না যে খুব বেশি স্ট্রাকচার্ড ওয়েতে আমরা কাজটা শুরু করে একেবারে ফর্মালি গেছি। এখানে আমাদের কাজটা করতে গিয়ে আমরা যেই ধাপগুলো অতিক্রম করেছি এবং যেই লার্নিংগুলো পেয়েছি সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে আমি যদি বাইরে থেকে কোনো কাজ করে দিয়ে আসি আমরা, তাহলে সেটা সাস্টেনেবল হবে না। ওখানকার মানুষ এবং ইনভলভ স্টেক হোল্ডারদের দিয়েই কাজটা করাতে হবে। সুতরাং আমরা সবসময় ব্যাকসিটে থেকেছি। ব্যাকসিটে থেকে যেটা করেছি আমরা সাতক্ষীরা পৌরসভাকে কিন্তু আমরা ড্রাইভিং সিটে বসিয়েছি, তাদের মাধ্যমেই নেতৃত্বে কাজটা হচ্ছে, এটা এক নাম্বার। অর্থাৎ তারাই এই প্ল্যানটাকে ইনিশিয়েট করা, প্ল্যানটাকে ম্যানেজ করার দায়িত্ব নিয়েছেন। এখন যদি আমি প্রথম অংশে আসি যে কালেকশনটা কীভাবে হবে, কারা করবে, এটা ট্রেডিশনালি আমাদের সুইপাররাই কাজটা করে থাকেন, কিন্তু আমরা দেখেছি যে ওই ট্রেডিশনাল মেকানিজমটা খুব ভালো কাজ করছে না, এতে তারা হেলথ হ্যাজার্ডের শিকার হচ্ছেন এবং তাদের আসলে প্রপার বেনিফিটটা তারা ওনারা পাচ্ছেন না ইন টার্মস অফ ফাইন্যান্সিয়াল, এবং তারা কিন্তু একটা বিজনেস এন্টিটি হিসাবে দাঁড়াচ্ছেন না। সো আমরা চিন্তা করছি যে তাদেরকে যদি আমরা ফর্মাল বিজনেস এন্টিটিতে পরিণত করতে পারি প্রাইভেট সেক্টর হিসাবে, কারণ ওখানে অন্য কোনো প্রাইভেট সেক্টর নাই বা কেউ এরকম আগ্রহী হবে না এই কাজটা করার জন্য, সুতরাং তাদেরকে যদি আমরা স্টেবল প্রাইভেট সেক্টর হিসাবে এস্টাবলিশ করতে পারি, তাহলে কিন্তু তারাই সিস্টেমটাকে রান করবেন ভবিষ্যতে, কোনো এনজিওর দরকার নাই। তো সেই কারণে আমরা সুইপার কমিউনিটিকে ক্যাপাসিটেট করেছি, তাদেরকে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট দিয়ে, ট্রেনিং দিয়ে তাদের হেলথ হ্যাজার্ডটাকে কমিয়ে এনে তাদেরকে একটা ফর্মাল মেকানিজমে এর মধ্যে নিয়ে আসছি, এবং তাদের সাথে লিঙ্কেজ কিন্তু পৌরসভার এবং একই সাথে ক্লায়েন্টদের, এবং কীভাবে তারা ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, ক্লায়েন্ট ম্যানেজ করবেন, ক্লায়েন্ট স্যাটিসফাই করবেন, এই বিষয়গুলো আমরা তাদেরকে ট্রেন করেছি। ম্যানুয়ালি এই আমাদের পরিচ্ছন্ন কর্মীরা পৌরবাসীর যে ফিকেল বা যেটা মানব বর্জ্য এটা ম্যানুয়ালি করে থাকতো, সেটা বালতি কোদাল এই জাতীয় ইকুইপমেন্টস দিয়ে, এবং সেক্ষেত্রে তারা খুব অত্যন্ত ঝুঁকিপূর্ণ বা ঝুঁকিপূর্ণ বললে কম বলা হবে, তারা প্রায় ক্ষতিগ্রস্ত হতো এবং অনেক ক্ষেত্রে আহত হতো। আর আপনারা হয়তো পেপার পত্রিকায় দেখেও থাকবেন, শুধু সাতক্ষীরা না, অনেক জায়গায় ওই গ্যাস কন্ট্রোল করতে না পেরে অনেক সময় মানুষ পরিচ্ছন্ন কর্মীরা মারাও যায়, এমন ঘটনাও ঘটে। আমাদের এই কর্মে আমাদের হরিজন সম্প্রদায়ের মানে কিছু আছে, অহরিজন যারা আছে এই কাজে যারা পুরুষের সম্পৃক্ত রয়েছে তারা কিছু আছেন,
বা এই কাজে আমরা বহুদিন যাবৎ আমাদের পূর্বপুরুষ করিয়ে আসতেছে, আমরা করিয়ে আসতেছি। দেখা যাচ্ছে যে আমাদের এই মানে সনাতনী পদ্ধতিতে আগে যেভাবে আমরা কাজ করতাম সেভাবে দেখা যায় যে আমাদের খালি হাতে মানে খাল বিল নদী নালা ড্রেনে কারোর বাড়ির পাশে এভাবে ময়লাগুলো আমরা ঢেলে দিতাম। আগে ছিল সনাতনী পদ্ধতি, দেখা যায় বালতি কোদাল দিয়ে হাতে খালি হাতে, কোনো বুট না কোনো কিছু না, এইভাবে দেখা যায় গায়ে হাত পেলে কি বিভিন্ন রোগ আক্রান্ত হতে হতো মানুষের, যে যেভাবে পারিছে সেভাবে করিছে। দেখা যায় আগে কোনো গাড়ি ছিল না, ময়লা নিয়ে যাওয়ার কোনো মানে ব্যবস্থা ছিল না, দেখা যায় ড্রেনে ঢেলে দিলে পরিবেশ এক জায়গার মানে ময়লা দশ জায়গায় হয়েছে, পরিবেশ দূষণ হয়েছে। তারপর এই কাজে যে ঝুঁকিগুলো আছে যেগুলো দেখা যাচ্ছে যে অ্যালার্জি জাতীয় অ্যাজমা অ্যালার্জি চর্মরোগ মানে বিভিন্ন রকমের রোগের আক্রান্ত হয় মানুষের এই কাজে, যদি সে খোলামেলাভাবে করে সেফগার্ড না করে করে কাজ যদি, তো তার এই রোগ হবেই কোনো মানে। তার বাদে আপনার আপনার শ্বাসকাশের দোষ হবে, গ্যাস্ট্রিকের দোষ হবে, আপনার মানে টিবির রোগ, এরা মারাত্মক ঝুঁকির রোগ মানে শরীরের ভেতরে আসে। আমরা সুইপারদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করি, যার মধ্যে আছে হেলথ সেফটি রিলেটেড কিছু প্রশিক্ষণ এবং কিভাবে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে পিট অথবা সেপটিক ট্যাঙ্ক থেকে মল অপসারণ করতে হয় এই ব্যাপারে কিছু প্রশিক্ষণ। সাতক্ষীরা পৌরসভায় প্রায় 70-80 জন সুইপারের একটি দল আছে, যাদের মধ্যে হরিজন সুইপার এবং মুসলিম সুইপাররা আছেন। এই দলের মধ্যে নির্বাচিত 15 সুইপারকে আমরা এই বিশেষ প্রশিক্ষণগুলি দিই এবং তাদেরকে বিভিন্ন ধরনের সেফটি ইকুইপমেন্ট, অর্থাৎ কাজ করতে গেলে সাধারণত তারা যে হ্যাজার্ডগুলো ফেস করে সেগুলো যেন তারা সেই হ্যাজার্ডগুলো থেকে বাঁচার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের সেফটি ইকুইপমেন্ট হস্তান্তর করা হয়। দেখা যাচ্ছে চর্মরোগ থেকে আমরা একটু সেরাম আকারে আমাদের আক্রান্ত হচ্ছে না, বা আমাদের মুখ যে ওইটা আমাদের দুর্গন্ধ থেকে দেখা যায়, আগে মোটে ময়লার কাছে খাওয়া যেত না, গ্যাস হইতো, মনে হচ্ছে নাকের কাছে থোয়া রয়েছে, সেগুলো একটু খুব সেফ আছে এখন আগের তুলনায়। বা আগে যেরকম কাজ করি আসলি গা হাত পা চুলকাতো মানুষের, মানে একটা অ্যালার্জি ধরনের গা একটা, কিন্তু সেটা আর এখন কিন্তু বোঝা যাচ্ছে না। হাত গ্লোভসের কারণে দেখা যায় বেশি আকারে কোনো আক্রান্ত হচ্ছে না। আগে তারা বিভিন্ন সময় আহত হতো, আমি আমার স্মরণ আছে, আমি আমি এখানে 10 এসেছি, এখানেও অনেকে আহত হওয়ার পর আবার পৌরসভার দ্বারস্থ হয়েছে, তারা গরিব মানুষ, প্রায় সময় আর্থিক সাহায্য দিয়ে আবার তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হতো। আর একটা লোকের ট্রিটমেন্টের অসুস্থ করে হয়ে ট্রিটমেন্ট করা তার থেকে আরও বেশি উন্নত আমি মনে করি, আরও বেশি পজিটিভ হলো অসুস্থ না হওয়া। তা এখন তাদের ওই ক্লেমটা আর পাচ্ছি না যে তারা কেউ এই বর্জ্য কালেকশন করতে যেয়ে আহত হচ্ছে। এটা আমরা রাতেই করি, রাতে করা পড়ে বেশি, আমরা দিনে মানে করি না, না প্রতি রাতে হয় না, মাসে এত 2-10 এরকম হচ্ছে, আপাতত এখন 2-10 করে হচ্ছে, মানুষ সব এখন হয়নি। আগে দেখাচ্ছে যে মানুষ একটা জায়গায় দিয়ে 2 লোক যেই ড্রেনে ঢেলে দিলে, এখন এই গাড়ি নিয়ে গেলে 2 কাজ না, 7-8 লোক লাগে, মেশিনে 2 লাগে, পাইপ ধোয়া তোলায় ফেলায় ড্রাইভার একটা হেল্পার একটা, দেখা যায় এই ময়লা আবার ওই জায়গায় নিয়ে যাবো, সেখানে আবার ঝাড়াফেরা গাড়িটা ধোয়া মাছে, তো লোক সংখ্যা লাগে বেশি। দেখা যায় যে পয়সা তার মালিক করাবে সে পয়সা দিয়ে করাই চাচ্ছে না, সে চাচ্ছে যে আমি কমে করাবো কম পয়সার ভেতরে। একটা মানুষ একটা শ্রম যদি দেয় তা 300-400 নিজে পাঠানো নিয়ে নিজে কোনো মজুরি নেই, তো দেখা যাচ্ছে একটা মালিক কাজ করে তার 2 লোক হলে হয়ে যাচ্ছে যদি সে জায়গায় ফেলি না, কিন্তু যখন সে গাড়ি ডাকতেছে তখন তো সে 6 লোকও পয়সা দিতে পারতেছে না। তো এই কারণে বহুত মানুষ আছে আসে যে তারা ওই সনাতনী পদ্ধতিতে সেই কাজগুলো করাচ্ছে। একটা মানুষ একটা কাজ করে তার রোজ চলবে না, দেখা যায় সে মানুষ যদি 2 কাজ করে তো তার একটা রোজের দাম আসে, তখন কাজ বেশি হলে রোজেরও দাম বা মজুরির দামও কমে আসবে। আগে একে অপরে দেখা যায় তারা সুইপার তাদের সঙ্গে মিশত না, তাদের সঙ্গে খাতো না। সার্বিক অবস্থা আমাদের বিশেষ ভালো না, এবং আমাদের যে জায়গা কম এবং আমাদের ঘর বাড়ি খুব ছোটো ছোটো হিসাবে জীবনযাপন করা কঠিন ব্যাপার আমাদের। আমাদের জায়গায় সংকুলনের কারণে আমাদের পরিবেশটা একটু বিঘ্নর দিকে আসে, না আমরা লোকের ঘর দুয়ার পোষা করি, লোকের জায়গা পোষা করি, আমাদেরটা থাকবে না, কারণ আমাদের জায়গা সংকীর্ণ, পরিবেশটা খুব গ্যাদারিং আমাদের এখানে। বা আমাদের ঘর বাড়িতে আপনারা নিজেরাই ঘুরে দেখেছেন যে কী অবস্থা আমরা জীবনযাপন করি। Currently, there is no fixtures for mechanical dislodging service.
The service charge of pit emptying is fixed through a process of negotiation between clients and the pit emptiers. Satkhira Municipality is considering fixing pit emptying charges through a consultation process as part of a business model for sustainable delivery of FSM services. কোনো কোনো গ্রাহক হয়তো বলছে যে এটা বেশি হয়ে যাচ্ছে আবার আমাদের পরিচ্ছন্ন কর্মীরা বলতেছেন যে যে টাকা পাচ্ছি এটা আমাদের কষ্টের মূল্য আমরা পাচ্ছি না তো সেটা রেট হইলে মানে একটা স্ট্যান্ডার্ড রেট যদি প্রোভাইড করা যায় এবং আমি সবসময় ওনাদের অনুরোধ রাখবো যেহেতু পৌরসভার নাগরিক এনারা আসলে খুব বেশি অর্থশালী না তো রেটটা যত কম হবে নাগরিকরা এটা তত গ্রহণ করবে এই জন্য আমাদের রেটটা কমানোর দিকেই সবসময় লক্ষ্য রাখতে হবে তাহলে এই পদ্ধতিটা আসলে চালু হবে বেশি রেট একটু বেশি হলে মানুষ তখন বিপথে বিকল্প পথে যাবে হয়তো এই আগে যেমন ওপেন খালের মধ্যে ফেলে দিত বা হলো মাটি চাপা দিয়ে দিত এরকম করতো সেরকম তারা চোরালুকি করে করবে আর যদি যেটা একটু কম থাকে তাহলে হয়তো এটা আমরা মানুষকে আর উপচার করলাম মাইক দিয়ে প্রচার করলাম বা আমরা বিভিন্ন জায়গায় এটা টানাই দিলাম পৌরসভায় এটা টানাই দিলাম তখন মনে হয় এটা মানুষের কাছে আর গ্রহণযোগ্য হবে এই সমাধান করতে গিয়ে দেখা যায় পৌরসভায় একটা বিধি বিধান তৈরি করতে হবে একটা নীতিমালা তৈরি করতে হবে এবং জনগণের জনসচেতনতা দরকার হবে এটার জন্য আমাদের এই পৌরসভায় তবে মানুষ সচেতন হবে এবং একটা দেখা যায় যে একটা মানুষ একটা কাজ করে তার রোজ চলবে না দেখা যায় সে মানুষ যদি দুটো কাজ করে তো তার একটা রোজের দাম আসে তখন কাজ বেশি হলে রোজেরও দাম বা মজুরির দামও কমে আসবে এখন দেখা যায় মানুষ ওই বাড়ির থেকে ল্যাট্রিনের লাইন ড্রেনে দিয়ে রাখেছে এটা পৌরসভার থেকে যদি পদক্ষেপ নেয় তাহলে জিনিসটাকে বন্ধ হবে এবং পরিবেশ দূষণ থেকে মুক্ত হবে এগুলো মিউনিসিপ্যালিটির ইনভলভমেন্ট কারণ মিউনিসিপ্যালিটি হচ্ছে ল এনফোর্সমেন্ট অথরিটি সুতরাং সে যদি নিশ্চিত না করে যে কোনো হাউসহোল্ড ময়লাটা ড্রেনে ফেলবে না বা পাইপের সাথে কানেক্ট করে ড্রেনে দিয়ে দিবে না ওপেন জায়গায় দিয়ে দিবে না রাদার সে এই সুইপারের কাছে সুইপার কমিউনিটির কাছেই সে হ্যান্ড ওভার করবে সেই জায়গাটা নিশ্চিত করা হচ্ছে তাদের মাধ্যমে অর্থাৎ তাদের স্যানিটারি ইন্সপেকশনটা বাড়িয়ে তারা এই জিনিসটাকে এনশিওর করছেন সুতরাং এইটা একটা কমপ্লিট মেকানিজম করার চেষ্টা করছি গ্র্যাজুয়ালি যে যেখানে আসলে এক্সটার্নাল ইনভলভমেন্টের দরকার নাই মিউনিসিপ্যালিটি প্রাইভেট এন্টিটি এবং সবাই মিলে জনগণ মিলে এটাকে রান করতে পারে আমরা চাচ্ছি যে এই প্র্যাকটিক্যাল বাংলাদেশ যে প্র্যাকটিক্যাল বাংলাদেশ আইছে আমাদের যে যেরকম সাতক্ষীরা পৌরসভা আমাদের এই শ্রমিক যারা আছে এই কাজটা প্রতিটা পৌরসভা বাংলাদেশের এই কাজগুলো এই ট্রেনিংগুলো জানি তাদেরকে দেওয়া হোক এই আমাদের আমাদের আমার ব্যক্তিগত অনুরোধ কেন আমার সাতক্ষীরাবাসী হরিজন সম্প্রদায়ের পক্ষ থেকে আমি এই অনুরোধ জানাচ্ছি আপনাদের It has been reported that up to now, 57 out of 83 pit emptiers who provide dislodging service have been using the protective gears provided by Practical Action Bangladesh in Satkhira Municipality. 7 pit emptiers among them are involved in the mechanical dislodging service. Currently, all the equipment provided by Practical Action Bangladesh belong to the Satkhira Municipality and the pit emptiers use this equipment under an arrangement with Satkhira Municipality. Practical Action Bangladesh is trying to form a sweeper federation for the pit emptiers in Satkhira Municipality by 2017, under which all pit emptiers and sweepers in the municipality will be registered.